হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে আমাদের পৃথিবী সাথে আমাদের সৌরজগৎ এবং তার সাথে সাথে যত গ্রহ রয়েছে এবং আমাদের গোটায় সৌরজগতের আজকে প্রতিটি গ্রহের আওয়াজ আপনাদেরকে শোনাবো। তো তার আগে আপনাদেরকে একটা ডাউট ক্লিয়ার করে দিই। আপনারা অনেকেই বলবেন যে সৌরজগতের কোনো নিজস্ব আওয়াজ নেই, সব গ্রহের আওয়াজ হয় না, তো আপনি আওয়াজ কিভাবে পেলেন? তো আপনাদেরকে বলে রাখবো, এই আওয়াজগুলো আমাদের কিন্তু এখন বিজ্ঞান অনেক অ্যাডভান্স হয়ে গেছে। তো বিজ্ঞানের বিভিন্ন ধরনের যন্ত্রপাতির মাধ্যমে আমাদের যেসব গ্রহগুলি রয়েছে সেসব গ্রহগুলি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস থাকে, সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসগুলোকে আমাদেরকে কনভার্ট করে সাউন্ডে কনভার্ট করা হয় এবং সেগুলি কনভার্ট করার পর আমরা সেগুলি শুনতে পাই। আজকে আপনাদের যে গ্রহের আওয়াজগুলো শোনাবো সেগুলি সেই গ্রহের থেকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে নিয়ে সেগুলিকে কনভার্ট করে আপনাদেরকে আমি শোনাবো। তো এই ভিডিও এক্সপিরিয়েন্স সবচেয়ে ভালো পাওয়ার জন্য আপনি অবশ্যই একটি হেডফোন ব্যবহার করবেন, যাতে আপনি আওয়াজটি ভালোভাবে শুনতে পাবেন। তাহলে চলুন আজকে আমরা আওয়াজগুলো শুনে নিই। এক নম্বরে সবারই প্রথমে আপনাদেরকে যার আওয়াজ শোনাবো সেটা হচ্ছে আমাদের সূর্যের। তাহলে চলুন শুনে নেওয়া যাক সূর্যের আওয়াজ কীরকম। এরপর আমরা শুনবো আমাদের প্রথম গ্রহ সবচেয়ে সূর্যের পরেই বুধ, সেই চলুন শুনে নেওয়া যাক এই বুধ গ্রহের আসলে আওয়াজ কীরকম। তারপরে আপনাদেরকে শোনাবো বুধের পরে যে গ্রহ রয়েছে আমাদের পৃথিবীর সবচেয়ে কাছে, শুক্র গ্রহ। সেই শুক্র গ্রহের আওয়াজ আপনাদেরকে আমি শুনিয়ে দেবো। তাহলে চলুন শুনে নিই শুক্র গ্রহের আওয়াজটা আসলে কীরকম। আপনারা সবাই শুনলেন শুক্র গ্রহের আওয়াজ। এরপর আমাদের সেটা হচ্ছে আমাদের পৃথিবী। এই পৃথিবীর আওয়াজ চলুন শুনে নেওয়া যাক একবার। এরপরে পৃথিবীর পরের গ্রহ যেটা নিয়ে সবচেয়ে বেশি রিসার্চ করা হয়েছে এবং আমাদের প্রাণের সম্ভাবনা রয়েছে সেই গ্রহ, সেটি হচ্ছে মঙ্গল। এই চলুন শুনে নেওয়া যাক এই মঙ্গল গ্রহের আওয়াজ কীরকম। মঙ্গল গ্রহের পর আপনারা এবার শুনবেন বৃহস্পতি। হ্যাঁ, এই সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ আমাদের বৃহস্পতি। চলুন শুনে যারা বৃহস্পতি গ্রহের আওয়াজ। বৃহস্পতির পরে আপনারা শুনবেন শনি গ্রহের আওয়াজ। চলুন শুনুন শনি গ্রহের আওয়াজ আসলে কি রকম। এবার আপনারা শুনুন ইউরেনাস গ্রহের আওয়াজ কি রকম। এরপরে আমরা শুনবো আমাদের নেপচুন গ্রহের আওয়াজ কিরকম। এরপরে আমরা শুনবো আমাদের লাস্ট গ্রহ যেটা এখন বামন গ্রহ হয়ে গেছে, সেটা হচ্ছে প্লুটো। এই প্লুটো গ্রহের আওয়াজ কিরকম শুনে নেওয়া যাক। এবারে সর্বশেষে আপনারা শুনবেন আমাদের এই সৌরজগতের বা আকাশগঙ্গার
যে সৌরজগৎ রয়েছে এই সৌরজগতে আসলে আওয়াজটা কীরকম। তাহলে চলুন সর্বশেষ এই আওয়াজটি শুনে নিই। তা আপনারা শুনলেন আমাদের যে গ্রহগুলি রয়েছে এবং পৃথিবীর সমেত সৌরজগতের সব গ্রহগুলি আওয়াজ আপনাদেরকে শোনালাম। আপনারা বুঝতেই পারলেন কীরকম আওয়াজগুলি। এই আওয়াজগুলি শোনার জন্য আবার বলছি ভালোভাবে হেডফোন লাগিয়ে শুনবেন, না হলে বুঝতে পারবেন না। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট পান একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের এই WB হিস্টোরি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।